তো রিসেন্টলি আপনারা জানেন যে ইরানের যে লিডার রয়েছেন আয়াতুল্লাহ খামেনি, ইনি মারা যাওয়ার পরে এতটা কিওস সিচুয়েশন হয়ে গেছে মিডল ইস্টে হোক, ইরান বা ইসরায়েলে। এবং আয়াতুল্লাহ খামেনি নিজের দেশের 32,000 লোককে মেরে দিয়েছিল। তো আমরা একটু ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করি যে ইরান ইসরায়েলের ব্যাপারটা কি রয়েছে। দেখুন, ইসরায়েল এবং ইরানের কনফ্লিক্ট শুধুমাত্র আজকে থেকে নয়, কনফ্লিক্ট বহুদিন আগে থেকেই চলছে। ইসরায়েল কোনো মতেই চায় না ইরান নিউক্লিয়ারই ডেভেলপড হয়ে যাক। এবং ইরানে যখন আয়াতুল্লাহ খামেনি আসে, তখন আসার পর ইরানে ওয়েস্টার্ন কালচার, ওয়েস্টার্ন যে সমস্ত জিনিসপত্র রয়েছে সেগুলোর উপরে ব্যান লাগিয়ে দেয়। যার ফলে ইরানের যে সমস্ত লোকজন রয়েছে তারা নিজের দেশের গভর্নমেন্টেরই বিরুদ্ধে চলে যায় এবং প্রোটেস্ট স্টার্ট করে। যার ফলে আয়াতুল্লাহ খামেনি 32,000 লোককে মেরে দিয়েছিল। ইসরায়েল কেন চায় না ইরান নিউক্লিয়ারলি ডেভেলপড হয়ে যায়? কারণ ইরান যদি নিউক্লিয়ারলি ডেভেলপড হয়ে যায়, ডাইরেক্টলি ইসরায়েলের উপরে আগে বম্বিং করবে। ইসরায়েল মাল্টিপল টাইম ইরানের যে সমস্ত নিউক্লিয়ার পাওয়ার প্ল্যানেট রয়েছে সেগুলোর উপরে মাল্টিপল টাইম বম্বিং করে এবং ইরানের সায়েন্টিস্টদেরও আটকে নেয়। ঘটনা তখন বিগড়ে যায় যখন ইসরায়েল ইরানের উপরে মিসাইল দিয়ে অ্যাটাক করে। ইসরায়েলের মিসাইল অ্যাটাক যখন ইরানে গিয়ে পড়ে, ইরান রিটালিয়েশনে, ইরানও এর রেসপন্সে বহুত মিসাইল দিয়ে অ্যাটাক করা শুরু করে দেয়, অনেক ধরনের ফাইটার জেটস দিয়ে বম্ব ফেলে দেয় এবং যার ফলে ইউএই, দুবাই, কাতার, ইসরায়েল এগুলো সমস্ত কান্ট্রির উপরে বম্বিং স্টার্ট হয়। মাঝখানে ইউএসএ চলে আসে। এবার ইউএসএ কেন চলে আসে? ইউএসএ চায় না যে ইরান নিউক্লিয়ারলি ডেভেলপড হয়ে যাক। ডোনাল্ড ট্রাম্প বলছে They're working to build missiles that will soon reach the United States of America. ইরান এমন ধরনের মিসাইল ডেভেলপ করছে সেটা ইউএস কে গিয়েও অ্যাটাক করতে পারে। ডোনাল্ড ট্রাম্প এরকম বলে দেয় যে ইরানের যে মানুষজনের জন্য আয়াতুল্লাহ খামেনি ভীষণ বড় ডেঞ্জারিয়াস লোক ছিল। ইসরায়েল যখনই অ্যাটাক করে বা ইউএসএ যখন ইরানের উপর বম্বিং করে, তখন সেই অ্যাটাকের ফলে আয়াতুল্লাহ খামেনি মারা যায়। এবার আমরা একটু ইন্ডিয়ান পয়েন্ট অফ ভিউতে ইন্ডিয়া ইসরায়েলের ব্যাপারটা দেখি। ইরান আমাদের জন্য ভীষণই ইম্পর্টেন্ট, ইসরায়েলও আমাদের জন্য ইম্পর্টেন্ট। ইরানের সাথেও কিন্তু আমাদের খারাপ সম্পর্ক নয়, ভালো সম্পর্ক রয়েছে। ইরান থেকে আমরা খুবই কম প্রাইসে ক্রুড অয়েল পাই, যেগুলোর দাম মনে করুন খুবই কম। যদি 25-26 টাকা আমরা ইরান থেকে পাই, বাইরের থেকে নিতে গেলে দাম আমাদের মনে করুন 51-52 টাকা লাগবে। জাস্ট আমি কম্পারিজনে বলছি। তো ইরান আমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট এবং ইরানের গভর্নমেন্ট মারা যাওয়ার পরে ইন্ডিয়াও কিন্তু শোক তাপ প্রকাশ করেছে। কিন্তু এর মধ্যে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে। ভারতের বিশাখাপত্তনমে ইন্টারন্যাশনাল ফ্লিট রিভিউ একটা সামিট চলছে। ইরানের একটা ওয়ারশিপ আসে ইন্ডিয়াতে, বিশাখাপত্তনমে পার্টিসিপেট করে যখন ফিরে যায়, ভারত মহাসাগরের উপরে ইউএসএ সাবমারিনস ইরানের ওয়ারশিপকে বম্বিং করে অ্যাটাক করে দেয়। অপরদিকে আপনারা জানেন স্টেট অফ হরমুজ, আপনারা ম্যাপে দেখতে পাচ্ছেন। এই স্টেট অফ হরমুজ এতটাই ইম্পর্টেন্ট, এইখান দিয়ে বিভিন্ন ধরনের ক্রুড অয়েল নিয়ে আসা হয়। সেইখানে ভারতীয় কিছু লোকজন ছিলেন এবং ইরানের অ্যাটাকের ফলে 15 জন ভারতীয় মারা যায়। ইরান ইসরায়েলের যুদ্ধে ইন্ডিয়া কেমন স্ট্যান্ড নেবে, যে সমস্ত স্ট্যান্ড নিচ্ছে সেটা খুবই নিউট্রাল। আমাদের ইসরায়েল, ইরান এবং ইউএস এর সাথে সবদিকে সমানভাবে রাখতে হবে। আপনাদের কি ওপিনিয়ন আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। থ্যাংক ইউ সো মাচ টু অল অফ ইউ।